প্রিভিয়াস ক্লাসে আমরা জেনারেল ইকুয়েশন অফ সেকেন্ড ডিগ্রি সেটা স্টার্ট করেছিলাম। আজকের ক্লাসেও সেই চ্যাপ্টারের কিছু প্রবলেমস আমরা কন্টিনিউ করব, সলভ করব। ঠিক আছে, দেখব। জেনারেল ইকুয়েশন অফ সেকেন্ড ডিগ্রি আগের দিন দেখা হয়েছিল যে সেটা এ এক্স স্কোয়ার প্লাস বি টু এইচ এক্স ওয়াই প্লাস বি ওয়াই স্কোয়ার প্লাস টু জি এক্স প্লাস টু এফ ওয়াই প্লাস সি ইকুয়ালস টু জিরো, এই ফর্ম্যাটে দেখতে হয়। চট করে একবার লিখে নেওয়া যায়। আচ্ছা, জেনারেল ইকুয়েশন of second degree in x and y is of the form ফর্মটা হচ্ছে ax square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c is equals to 0। এটাকে জেনারেল ইকুয়েশন অফ সেকেন্ড ডিগ্রি বলা হয় কারণ দেখাই যাচ্ছে যে এর হাইয়েস্ট ডিগ্রি যে টার্মগুলো সেগুলো হচ্ছে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার এবং এক্স ওয়াই, তাই তো? আচ্ছা, এক্স এবং ওয়াই দুটো ভ্যারিয়েবল দিয়ে আমি শুধুমাত্র সেকেন্ড ডিগ্রি এর এই তিন ধরনের টার্মই তৈরি করতে পারি, এবং তিন ধরনের টার্মই এই এক্সপ্রেশনের মধ্যে প্রেজেন্ট আছে। আর তাছাড়া এক্স ওয়াই ও প্রেজেন্ট আছে এবং কনস্ট্যান্ট টার্মও কিন্তু এখানে দেওয়া আছে। সো এটা ওভারঅল একটা জেনারেল সেকেন্ড ডিগ্রি ইকুয়েশনকে রিপ্রেজেন্ট করছে, মানে যে কোনো সেকেন্ড ডিগ্রি ইকুয়েশনকে আমি এই ফর্মেট থেকে কনভার্ট করতে পারি বা এই ফর্মেট থেকে লিখতে পারি। এখানে এ এইচ বি জি এফ সি প্রত্যেকেই হচ্ছে কনস্ট্যান্ট। এখন যখন যেরকম ধরনের সেকেন্ড ডিগ্রি কার্ভ আমাদের প্রয়োজন, ঠিক আছে, আমি সেই হিসাবে এ এইচ বি জি এফ সি এদের ভ্যালুগুলোকে নিয়ে নিতে পারি। আচ্ছা, এখন এই যে জেনারেল সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন, এটার আমরা কি জানি যে যখনই কোনো জেনারেল সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন রিপ্রেজেন্ট হয় বা দেওয়া থাকে, তখন কিন্তু সেটা বিভিন্ন কার্ভকে রিপ্রেজেন্ট করতে পারে। ঠিক আছে, তার মধ্যে কিছু চেনা জানা কার্ভও আমাদের পড়ে যায়। সেই কার্ভগুলোকে ডিটারমাইন করা হয় ডেল্টা এবং ডি এর ভ্যালুগুলোর সাহায্যে। এই ডেল্টা এবং ডি এর ভ্যালুগুলো আগের দিন আমরা দেখেছিলাম কি কি হয়। ডেল্টা হয়, ডেল্টা ইকুয়ালস টু হয় ডিটারমিনেন্ট অফ এ এইচ জি এইচ বি এফ জি এফ সি, ডিটারমিনেন্ট ক্লোজ। আচ্ছা, এই ডিটারমিনেন্টের ভ্যালু যেটা আসবে, এটা ডিটারমিনেন্টের যে এলিমেন্ট গুলো, সেই এলিমেন্ট গুলো হচ্ছে সবাই কিন্তু এই জেনারেল সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন থেকেই নেওয়া হয়েছে। এটা একটা 3/3 ডিটারমিনেন্ট, এর ভ্যালুর উপর ডিপেন্ড, এর ভ্যালুর উপর কিন্তু এই কনেক্টর যে নেচারটা সেটা কিন্তু মানে অনেকটাই ডিপেন্ড করে থাকে। এই জেনারেল সেকেন্ড ডিগ্রি কার্ভ এটা কিন্তু সার্কেলকে রিপ্রেজেন্ট করতে পারে, মানে আমাদের নোন কার্ভগুলোর মধ্যে সার্কেল, প্যারাবোলা, ইলিপস, হাইপারবোলা, ঠিক আছে, পেয়ার অফ স্ট্রেট লাইনস, এদের মধ্যে কোন যে কোনোটাকে রিপ্রেজেন্ট করতে পারে, এবং কখন কোনটাকে রিপ্রেজেন্ট করবে সেটা ডেল্টার ভ্যালু ডিটারমাইন করবে। এরই সাথে ডিও আছে, ডেল্টা এই এক্সপ্রেশনটা, এন্ড ডিটাও কিন্তু ওই কনিকের যে নেচার সেটাকে ডিটারমাইন করে থাকে। ডি কি হয়, এবি মাইনাস ই স্কোয়ার, ডি এর এক্সপ্রেশন হচ্ছে এবি মাইনাস ই স্কোয়ার। তো এই ডেল্টা এবং ডি এর ভ্যালুগুলোর সাহায্যে কিন্তু আমি এই জেনারেল সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন কখন কোন কনিকটাকে রিপ্রেজেন্ট করবে সেটা জানতে পারি। এখন এই ডেল্টা এবং ডি এর ভ্যালু কিরকম হলে, ভ্যালু বলতে নট এক্স্যাক্টলি ভ্যালু, আমি জানতে চাই যে ডেল্টা এবং ডি এর যে মান আসবে সেই মানগুলো পজিটিভ, নেগেটিভ, জিরো কিরকম হয়। ঠিক আছে, এক একটা হলে এক এক ধরনের কার্ভ আমি পাবো, এবং সেটা রিলেটেড একটা লিস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি, যার সাহায্যে আমরা খুব সহজেই যে কোনো কনিক দেওয়া হোক না কেন জেনারেল সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন ফরম্যাটে, সেটার কিন্তু আমি নিচেরটা সহজেই বলে দিতে পারবো। চলো লিস্টটা একবার দেখে নেওয়া যাক। লিস্টটা হচ্ছে কনিক, এখানে লিখি কনিক, এখানে লিখি ডেল্টা, এখানে লিখি ডি। সো কনিক, ডেল্টা আর ডি এই তিনটার ভ্যালু দেখা যাক কি কি হয়। আচ্ছা, ফার্স্ট অফ অল
কনিকটা যদি কথা পেয়ার অফ স্ট্রেট লাইন হয়ে থাকে, তাহলে ডেল্টা এবং ডি দুজনেরই ভ্যালু 0 হতে হবে। দুজনের ভ্যালু যদি 0 হয় তাহলে পরে ডেল্টা এবং ডি দুজনের যদি ভ্যালু 0 হয় তাহলে এই যে জেনারেল সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন, এটা কিন্তু একটা পেয়ার অফ স্ট্রেট লাইনকে রিপ্রেজেন্ট করবে। পেয়ার অফ স্ট্রেট লাইন কিরকম দেখতে হয় আমরা জানি ভালো করে। ফর্মটা কি হয় পেয়ার অফ স্ট্রেট লাইনের? ফর্মটা এখানে ফর্মের চারটা বানিয়েছি। তাহলে ফর্মটা হচ্ছে এরকম: ax plus by plus c into px plus qy plus r is equals to 0। এই ফর্মেটে দেখতে হবে, মানে আমি স্ট্যান্ডার্ড ফর্মটা এখানে পাশে লিখে দিলাম। এই ফর্মেটে কিন্তু দেখতে হবে এই জেনারেল সেকেন্ড ডিগ্রি ইকুয়েশনটা, ঠিক আছে? এটা ওভারঅল এই ফর্মেটে দেখতে হবে যদি ডেল্টা এবং ডি দুটোই 0 হয়ে থাকে। আচ্ছা, নেক্সট টাইপ অফ কনিক কি হবে? নেক্সট কার্ভই বলি, সেটা হচ্ছে যদি প্যারাবোলাকে রিপ্রেজেন্ট করতে হয়। প্যারাবোলাকে রিপ্রেজেন্ট করতে হলে বটে ডি এর ভ্যালু 0 হতে হবে, ডি ইকুয়ালস টু 0 হবে। ডেল্টা নট ইকুয়ালস টু 0, এটা নট ইকুয়ালস টু 0, বাট ডি ইকুয়ালস টু 0 হয়ে যাবে। যদি এরকম হয় তাহলে বলে সেটা প্যারাবোলাকে রিপ্রেজেন্ট করে। থার্ড, এলিপস। এলিপসের ক্ষেত্রে কি হয়? এলিপসের ক্ষেত্রে ডিটা কিন্তু পজিটিভ হয়, ঠিক আছে? ডেল্টা ডি, সরি, হ্যাঁ, ডিটা পজিটিভ হয়, তাতে 0 হবে তাহলে। আর ডেল্টাটা কিন্তু নট ইকুয়াল টু 0। আচ্ছা, 4, সার্কেল না, সরি, ইলিপস, হাইপারবোলা। হাইপারবোলার ক্ষেত্রে ডেল্টা হবে হচ্ছে নট ইকুয়াল টু 0 আর ডিটা লেস দেন 0। আচ্ছা, প্যারাবোলার স্ট্যান্ডার্ড ফর্মটা কি হয়? y স্কয়ার ইকুয়াল টু 4x। আমরা জানি ভালো করে প্যারাবোলার স্ট্যান্ডার্ড ফর্ম y স্কয়ার ইকুয়াল টু 4x টাইপের দেখতে হয়। ইলিপসের স্ট্যান্ডার্ড ফর্ম হচ্ছে x স্কয়ার বাই a স্কয়ার প্লাস y স্কয়ার বাই b স্কয়ার ইকুয়াল টু 1। হাইপারবোলার যে স্ট্যান্ডার্ড ফর্ম সেটা হচ্ছে x স্কয়ার বাই a স্কয়ার মাইনাস y স্কয়ার বাই b স্কয়ার ইকুয়াল টু 1। এখানে a b p q r এটা সবই কিন্তু কনস্ট্যান্ট। তো এইটা অলরেডি আমরা শিখে এসেছি। তো স্ট্যান্ডার্ড ফর্মগুলো পাশে লিখে দেওয়া হলো। তো আমরা দেখবো এরপরে আমাদের কাজ হচ্ছে এই যে কোনো জেনারেল সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন একটা নেওয়া, সেটাকে সলভ করে সেটা কাকে রিপ্রেজেন্ট করছে সেটা নিয়ে আসা। ওকে, তো এটা অলরেডি আমরা প্রিভিয়াস ক্লাসে ডিসকাস করে ফেলেছি। তো আমরা আজকে সেটার উপর বেস করে আরো কিছু প্রবলেম সলভ করব। সো আজকের প্রথম প্রবলেম হচ্ছে ডিসকাস দ্য নেচার অফ দ্য কনিক। ডিসকাস দ্য নেচার অফ দ্য কনিক। কনিকটা হচ্ছে 11x স্কয়ার মাইনাস 4xy প্লাস 14y স্কয়ার minus 58x minus 44y plus 71 is equals to 0. আচ্ছা, 11x square plus 4xy plus 14y square minus 58x minus 44y plus 71 is equals to 0. আমাদের এই যে ইকুয়েশনটা দেওয়া আছে সেই ইকুয়েশনটা মানে একটা জেনারেল সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন এই ফরম্যাটে দেওয়া আছে। এটার নিচেরটা ফাইন্ড করতে হবে। নিচের মানে হচ্ছে এটা কোন কনিককে রিপ্রেজেন্ট করছে ফার্স্ট অফ অল, সেই কনিকটার যে স্ট্যান্ডার্ড ফর্ম সেটা কি হয় এবং সেই কনিকটাকে তাকে তার স্ট্যান্ডার্ড ফর্মে কনভার্টও করতে হবে। তো চলো শুরু করা যাক। এক্ষেত্রে একটা কথা বলি যে আমি যেই 4 ধরনের কনিক নিয়েছি এখানে, পেয়ার অফ স্ট্রেট লাইন, প্যারাবোলা, ইলিপস, হাইপারবোলা, এই 4 ধরনের কনিক্সের মধ্যে কিন্তু প্রথম দুটো কনিক্সের কোনো সেন্টার থাকে না। আমরা জানি ভালো করে যে পেয়ার অফ স্ট্রেট লাইনস এর কোনো সেন্টার থাকে না,
প্যারাবোলার কোনো সেন্টার থাকে না। সেন্টার বলতে কি হয়, সেন্টার হচ্ছে যে কার্ভটা দেওয়া আছে বা যে বক্রটা দেওয়া আছে তার মধ্যেকার এমন একটা পয়েন্ট যে পয়েন্টটা সেই বক্রের প্রত্যেকটা মানে প্রত্যেকটা কর্ডকে বাইসেক্ট করবে, মানে হচ্ছে সমদ্বিখণ্ডিত করবে। ঠিক আছে, তো এমন একটা বিন্দু যেটা ওই বক্রটার মধ্যেকার যে কোনো জ্যাকে, যেটা ওই বিন্দু দিয়ে যাবে অবশ্যই, ঠিক আছে, সেই বিন্দুকে আমি যে কোনো জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে, এমনই একটা বিন্দু। ঠিক আছে, তো এরকম কোনো বিন্দু কিন্তু পেয়ার অফ স্ট্রেট লাইন অর প্যারাবোলার ক্ষেত্রে পাওয়া যায় না। সো এই জন্য আমরা এই যে ইলিপস মানে পেয়ার অফ স্ট্রেট লাইন অর প্যারাবোলা, এই কার্ভটা শুরুতে আমাদের জানা নেই এটা কাকে রিপ্রেজেন্ট করবে এই চারজনের মধ্যে। তো যদি কোনো কারণে ফার্স্ট এবং সেকেন্ড এই দুটোকে রিপ্রেজেন্ট করে থাকে, তাহলে আমরা প্রথমত এর ডেল্টা এবং ডি এর ভ্যালুটা দেখবো যে এদের দুজনের মধ্যে কোনটাকে রিপ্রেজেন্ট করছে, দেন বোঝার পরে সেটাকে তার স্ট্যান্ডার্ড ফর্মে জাস্ট কনভার্ট করবো। আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট কেস। সেকেন্ড কেস হচ্ছে যদি ইলিপস আর হাইপারবোলা আসে, তাহলে পরে ইলিপস আর হাইপারবোলার ক্ষেত্রে আমরা জানি না এরা সেন্ট্রাল কনিক, অর্থাৎ এদের সেন্টার পাওয়া যায়। তো যদি এদের সেন্টার আমরা পেয়ে থাকি তাহলে পরে কিন্তু মানে যদি 3 বা 4 নম্বর কার্ভকে রিপ্রেজেন্ট করে থাকে, তাহলে পরে আমরা কি করব, তার সেন্টারটাকেও কিন্তু আলাদা করে বের করতে হবে। ঠিক আছে, অবশ্য আলাদা করে না, এটা আমাদের প্রসিডিওরের মধ্যেই পড়ে, বাট আমাদেরকে আমাদের অ্যান্সারের মধ্যে সেই জিনিসগুলো কিন্তু রাখতে হবে, মানে অ্যান্সারটাকেও একটু সুন্দর করে করতে হবে। আর শুরুতেই বলে দিই এই প্রবলেমগুলো একটু বড় হয়, মানে হচ্ছে এর যে অ্যান্সারটা লেখার স্টাইলটা সেটা কিন্তু একটু তুলনামূলক বড়। সো ডিসকাস দ্য নেচার অফ দ্য কনিক, এই কনিকটার নেচার আমরা ফাইন্ড করব, দেখা যাক কি করে করা যায়। ফার্স্ট অফ অল, গিভেন 11x square minus 4xy plus 14y square minus 58x minus 44y plus 71 is equals to 0. আচ্ছা, let us compare 1 with ax square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c is equals to 0. এটা ডট দিয়ে, আচ্ছা দরকার নেই এটা। let us compare 1 with এটা, ঠিক আছে। দেন আমি তাহলে a h b g f c সকলের ভ্যালু পেয়ে যাব। a ইকুয়ালস টু আমি কম্পেয়ার করলে পাচ্ছি 11। আচ্ছা, 2h ইকুয়ালস টু -4 দেখতে পাচ্ছি, তার মানে h ইকুয়ালস টু -2, b ইকুয়ালস টু 14, g ইকুয়ালস টু 2g equals to -58, so g equals to -29 হওয়া উচিত, f equals to -22 আর c equals to 71। তো আমি প্রত্যেকটা কনস্ট্যান্টের ভ্যালু পেয়ে গেলাম। এখন আমি ডেল্টা এবং ডি এদের দুজনকে দেখব কি কি আসে এরা। ফার্স্ট অফ অল ডেল্টা, দেয়ারফর ডেল্টা ইকুয়ালস টু হলো হচ্ছে ডিটারমিনেন্ট অফ 11 -2 -29 -2 14 -22 -29 -22 71 is equals to, তাহলে আমি দেখতে পাচ্ছি ডেল্টা হচ্ছে এরকম আসলো। তো এখন ডেল্টার যে ডিটারমিনেন্টের ভ্যালুটা সেটাকে আমরা ক্যালকুলেট করব। সো 11 ডিটারমিনেন্টটাকে ভাঙাতে হচ্ছে ইন্টু 14 ইন্টু 71 মাইনাস 22 স্কোয়ার প্লাস 2 ইন্টু মাইনাস 142 minus 22 into 29 minus 29 into 44 plus
29 into 40। তো আমরা ক্যালকুলেটরে একবার জাস্ট ক্যালকুলেট করে নিই, দেখি কত আসে। এটা ইকুয়ালস টু আসছে -9000। তো -9000 মানে লেস দেন 0, সো ডেল্টার ভ্যালু লেস দেন 0 মানে বেসিক্যালি নট ইকুয়ালস টু 0। তো নট ইকুয়ালস টু 0, ডেল্টার ভ্যালু নট ইকুয়ালস টু 0 মানে আমরা একবার লিস্টে থেকে দেখি ডেল্টা কখন কখন নট ইকুয়ালস টু 0 হয়। তার মানে 2, 3 এবং 4 এই তিনটা কেসে ডেল্টা নট ইকুয়ালস টু 0 হয়। তার মানে এটা প্যারাবোলা, ইলিপস বা হাইপারবোলা তিনটার মধ্যে কোনো একটাকে রিপ্রেজেন্ট করছে। যদি প্যারাবোলা আসে তাহলে সেন্টার আলাদা করে দেখাতে হবে না, যদি ইলিপস বা হাইপারবোলা আসে সেটা তাহলে কিন্তু আমাকে আলাদা করে সেন্টারটাকে উল্লেখ করতে হবে আমার অ্যান্সারের মধ্যে। এখন সেটা পুরোপুরি ভাবে জানা যাবে ডি এর ভ্যালুর সাহায্যে। তো ডি কি হবে, therefore d equals to কি হয় ফরম্যাটটা ab minus h square। সো ab বলতে 11 into 14 minus h square মানে হচ্ছে 4। সো ক্লিয়ারলি এটা গ্রেটার দেন 0, আমার ভ্যালুর দরকার নেই, আমার জাস্ট জানা দিয়ে কথা যে এটা কত আসবে। তো ডেল্টা লেস দেন 0, ডি গ্রেটার দেন 0, লিস্টের থেকে লিস্ট মনে থাকলে পরে আমরা সব পারবো। তো ডি, এই এই ডি এর কেসটা হচ্ছে ইলিপসের কেস। দেয়ারফর আমরা এই কথাটা লিখি যে দেয়ারফর delta not equals to 0, d greater than 0 implies that equation 1 represents an ellipse। ওকে, আচ্ছা এখন তাহলে আমি ইলিপস পেয়ে গেলাম, বুঝে গেলাম যে ইকুয়েশন 1 ইলিপসকে রিপ্রেজেন্ট করছে। এখন আমার কাজ হচ্ছে যে সেই ইকুয়েশন 1 কে তার স্ট্যান্ডার্ড ফর্মে কনভার্ট করা, ঠিক আছে। এবং সেই কনভার্সনে আমরা জানি কি কি মানে কোন কোন জিনিসে হেল্প লাগে, ট্রান্সলেশন আর রোটেশনের হেল্প। তো আমরা এই ইকুয়েশনটাকে, ইকুয়েশন 1 কে আমরা এর স্ট্যান্ডার্ড ফর্ম অর্থাৎ x স্কয়ার বাই a স্কয়ার প্লাস y স্কয়ার বাই b স্কয়ার ইকুয়ালস টু 1 এটাতে কনভার্ট করব, কিন্তু কার সাহায্যে, ট্রান্সলেশন এবং রোটেশনের সাহায্যে। সো শুরু করা যাক। লেট আস, লেখাটা এইভাবে হবে যে লেট আস শিফট দ্য অরিজিন, শিফট দ্য অরিজিন to the point h, k. Therefore, and by and by doing so, if the coordinates এত জটিল ভাবে না লিখে আমরা এইভাবে লিখতে পারি, therefore the relation between the old and new coordinate systems is x equals to x dash plus h, y equals to y dash plus k। x আর y হচ্ছে পুরনো কোঅর্ডিনেট সিস্টেমের কোনো একটা পয়েন্টের কোঅর্ডিনেট, আর সেই সেম পয়েন্টের কোঅর্ডিনেট উইথ রেসপেক্ট টু নিউ কোঅর্ডিনেট সিস্টেম। নিউ কোঅর্ডিনেট সিস্টেম বলতে h, মানে অরিজিনটাকে যখন আমি h কে পয়েন্টে শিফট করলাম তার মানে হচ্ছে কোঅর্ডিনেট সিস্টেমটা চেঞ্জ হয়ে গেল। এখন সেই নতুন কোঅর্ডিনেট সিস্টেমে যে যে কোনো পয়েন্ট এর কোঅর্ডিনেট চেঞ্জ হয়ে যাবে, পয়েন্টের অবস্থানটা সেম থাকে বাট কোঅর্ডিনেটটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সো সেই নতুন কোঅর্ডিনেট হচ্ছে x ড্যাশ y ড্যাশ। এখন x এবং x ড্যাশ y, x y আর x ড্যাশ y ড্যাশের মধ্যে রিলেশন হচ্ছে এরকম, x ইকুয়ালস টু x ড্যাশ প্লাস h, y ইকুয়ালস টু y ড্যাশ প্লাস k। এবং তার জন্য যে ইকুয়েশনটা, সেই ইকুয়েশনটা কিছুটা এভাবে চেঞ্জ হবে। দেয়ারফর ফ্রম 1 এক নম্বর ইকুয়েশনটা এভাবে চেঞ্জ হচ্ছে 11 ইন্টু x dash plus h whole square minus 4 into x dash plus h into y dash plus k plus 14 into
y dash plus k whole square minus 58 into x dash plus h minus 44 into y dash plus k plus 71 is equals to 0. আচ্ছা, এখানে এটাকে আমাদের সলভ করতে হবে। সো 11 ইন্টু যা পাচ্ছি x dash স্কোয়ার প্লাস 2x dash h প্লাস h স্কোয়ার minus 4 into x dash y dash plus x dash k plus y dash h plus hk minus 14 into minus না sorry plus 14 into এখানে পাচ্ছি হচ্ছে y dash square plus 2y dash k plus k square minus 58 into x dash plus h minus 44 into y dash plus k plus 71 এটা equals to 0. ওকে, তো আমি দেখতে পাচ্ছি পুরো এক্সপ্রেশনটার মধ্যে একটাই x dash স্কয়ার আছে। সো 11x dash স্কয়ার। আচ্ছা, পুরো এক্সপ্রেশনটার মধ্যে একটাই x dash y dash আছে minus 4x dash y dash। পুরো এক্সপ্রেশনটার মধ্যে একটাই y dash স্কয়ার আছে, সো প্লাস 14y dash স্কয়ার। কিন্তু পুরো এক্সপ্রেশনটার মধ্যে কিন্তু দু তিন জায়গায় x dash আছে, সো সেই সব জায়গা থেকে আমাকে x dash কমন নিতে হবে। তো প্রথমত আমি পাচ্ছি হচ্ছে 22h into x dash স্কয়ার মানে 22h, সো 22h। আচ্ছা, দেন আমি পাচ্ছি হচ্ছে x dash এখানে, সো মাইনাস 4k মাইনাস 4k। আচ্ছা, তারপরে x dash পাচ্ছি এখানে, সো মাইনাস 58 into x dash। আচ্ছা, প্লাস y dash স্কয়ার। আচ্ছা, y dash ও একই ভাবে কিন্তু দু তিন জায়গায় আছে। প্রথমত আমি y dash পাচ্ছি যে এখানে, সো মাইনাস 4h, দেন y dash পাচ্ছি এখানে, সো প্লাস 28k। আচ্ছা, আর y dash পাচ্ছি এখানে, সো মাইনাস 44 ইন্টু y dash প্লাস রিমেনিং টার্মগুলো সব কনস্ট্যান্ট। সো কনস্ট্যান্ট টার্মগুলো হবে হচ্ছে 11h স্কোয়ার minus 4hk plus 14k square minus 58h minus 44k plus 71 is equals to 0. এটার অর্ডার দিয়ে আমি ইকুয়েশন 2 নাম দিচ্ছি। এখন মজার ব্যাপার হচ্ছে এটা যে আমি h এবং k এই যে দুটো, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাতে আমি শিফট করছি অরিজিনটাকে। তো এই শিফটিং এর বিহাইন্ডে রিজনটা কি? আমি h কে এই পয়েন্টটাতে শিফট করতে যাচ্ছি যেন এই যে x ড্যাশ এবং y ড্যাশ এই দুটো টার্ম যেন ভ্যানিশ হয়ে যায়। তার মানে এদের যে কোএফিসিয়েন্ট গুলো জিরো যেন চলে আসে। সো h কে এমন হবে যেন এই যে আমি এক্সপ্রেশন দুটো দেখতে পাচ্ছি x ড্যাশ আর y ড্যাশ এর সাথে, সেই দুটো এক্সপ্রেশন যেন জিরো হয়ে যায়। সো উই চুজ h, k such that এই এক্সপ্রেশন অর্থাৎ 22h minus 4k minus 58 এটা equals to 0 হয়। তার মানে 11h minus 2k minus 29 এটা equals to 0। সো বেসিক্যালি এটাকে আরেকটু মডিফাই করে লিখি, 11h minus 2k এটা equals to 29। তাহলে আমার ইকুয়েশন সলভ করতে সুবিধা হবে। ক্যালকুলেটরের হেল্প নিয়ে ইকুয়েশনটাকে সলভ করব। আচ্ছা, আর একটা হচ্ছে minus 4h plus 28k minus 44 এটা equals to 0, implying that এটাকে যদি 2 দিয়ে আমি ডিভাইড করে দিই, 2 দিয়ে না 4 দিয়ে ডিভাইড করা যাবে, মাইনাস 4 দিয়ে ডিভাইড করা যাবে। তো h মাইনাস 4 দিয়ে যদি ডিভাইড করে দিই তাহলে পরে h মাইনাস 7k এটা ইকুয়ালস টু মাইনাস 11 আসবে। h মাইনাস 7k ইকুয়ালস টু মাইনাস 11। আচ্ছা, এটাকে আমি ইকুয়েশন 4 নাম দিলাম।
সলভিং এই দুটো ইকুয়েশনকে আমি সলভ করব, ক্যালকুলেটরের হেল্প নিয়ে আমি খুব ইজিলি সলভ করতে পারি। সলভিং 3 and 4 we get h equals to আমি পাবো তাহলে 3 আর k equals to পাবো 2। যে কোনো মেথডে সলভ করা যায়, যে কোনো একটা মেথডে আমি সলভ করলে পরে h equals to 3 আর k equals to 2 পাচ্ছি। আচ্ছা, h3 আর k হচ্ছে 2, ঠিক আছে। তবে এই h এর ভ্যালু মানে পয়েন্টের কোঅর্ডিনেটটা হচ্ছে 3,2, ঠিক আছে। তাহলে 3,2 পয়েন্টে যদি শিফট করে নিই তাহলে পরে এই যে ইকুয়েশনটা মানে ইকুয়েশন যে 2 যেটা ইকুয়েশন 2 এর কিন্তু x ড্যাশ y ড্যাশ এটা আমাদের থাকছে না। এই 3,2 হচ্ছে এই যে ইকুয়েশন যেটা দেওয়া আছে, যে ইলিপসটা দেওয়া আছে, সেই ইলিপসটার সেন্টার হিসেবে কাজ করবে, ঠিক আছে। সো লিখি এই কথাটা, therefore solving actually therefore the center of the conic is 3,2, then the center of the conic is 3,2 and equation 2 changes to, আমি এখন h আর k এর যদি মানগুলো বসিয়ে দিই তাহলে এরকম হয়ে যাবে এক্সপ্রেশনটা 11x dash square minus 4x dash y dash plus 14y dash square। আচ্ছা, প্লাস এই পার্টটা, দুটো পার্ট কিন্তু জিরো হয়ে যাবে, মানে x dash আর y dash এর যে কোএফিসিয়েন্ট তারা জিরো হওয়ার জন্য কিন্তু সেই দুটো জিনিস কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে। আর বাকি h এবং k এর জায়গায় যদি h এর জায়গায় 3 এবং k এর জায়গায় যদি আমি 2 বসিয়ে দিই তাহলে পরে আমি যেটা পাবো সেটা হচ্ছে -60। এটা আমি অলরেডি ক্যালকুলেশন করে রেখেছি, যে সিম্পল ওয়েতে ক্যালকুলেট করলে পরে -60 চলে আসবে, ক্যালকুলেটরের হেল্প নিয়ে ইজিলি করা যায় এটা। সো দ্যাট মিন্স এটা ইমপ্লাইজ দ্যাট 11x dash square minus 4x dash y dash plus 14y dash square is equals to 60। সো এটা হচ্ছে ট্রান্সফর্মড ইকুয়েশন, ঠিক আছে। এখনো অবধি আমরা ট্রান্সলেশন অ্যাপ্লাই করেছি, তার সাহায্যে যে ট্রান্সফর্মড ইকুয়েশন সেটা পেলাম এরকম। ওকে, এরপরে আমরা রোটেশন অ্যাপ্লাই করব। রোটেশন অ্যাপ্লাই করব কি জন্য? আমি এই মাঝখানে যে 4x dash y dash যে টার্মটা আছে এটাকে এখন ভ্যানিশ করতে যাচ্ছি। ট্রান্সলেশনের সাহায্যে লিনিয়ার টার্মস গুলো ভ্যানিশ হয়ে গেল, কিন্তু রোটেশনের সাহায্যে আমাদের এখন কি করতে হবে, এই x dash y dash এই টার্মটাকেও ভ্যানিশ করতে হবে, কারণ আমরা জানি যে ইলিপসের স্ট্যান্ডার্ড ফর্মে কিন্তু কোনো ধরনের x dash y dash জাতীয় টার্ম থাকে না, ঠিক আছে। তো দ্যাটস ওয়াই let us rotate the axis through an angle theta. Let us rotate the axis through an angle theta, and so let us rotate the axis through an angle theta, and so যে ইকুয়েশন হবে মানে আগের মতনই, নতুন এবং পুরনো কোঅর্ডিনেট সিস্টেমের মধ্যে যে রিলেশনটা সেটা আমাকে লিখতে হবে। and so the relation between the new and old coordinate system will be, আচ্ছা কি হবে, x dash equals to, আমি ধরে নিচ্ছি নতুন কোঅর্ডিনেট সিস্টেম হচ্ছে ক্যাপিটাল x ক্যাপিটাল y আর পুরনো কোঅর্ডিনেট সিস্টেম হচ্ছে x dash y dash। সো x dash equals to আমি লিখবো ক্যাপিটাল x cos theta minus capital Y sin theta and
y dash equals to capital X cos theta, capital X sin theta plus capital Y cos theta. আচ্ছা, তাহলে x dash equals to capital X cos theta minus capital Y sin theta আর y dash equals to capital X sin theta plus capital Y cos theta. তাহলে পরে x dash y dash এর আমি এক্সপ্রেশন পেয়ে যাচ্ছি। এখন x dash y dash এর এই এক্সপ্রেশনগুলোকে আমি 5 নম্বর ইকুয়েশনে পুট করব। Therefore from 5 we get আমরা পাবো 11 into আচ্ছা x dash এর জায়গায় কি লিখবো capital X cos theta minus capital Y sin theta the square minus 4 into capital X cos theta minus capital Y sin theta into capital X sin theta y dash এর জায়গায় capital X sin theta plus capital Y cos theta plus 14 into y dash square মানে হচ্ছে capital X sin theta plus capital Y cos theta whole square is equals to 0 implies that 11 into x square cos square theta minus 2xy sin theta cos theta cos theta plus capital Y square sin square theta আচ্ছা minus 4 into multiply করে দিই এখানে capital X square sin theta cos theta আচ্ছা plus capital XY cos square theta plus actually minus হবে minus capital XY sin square theta minus y square sin square theta okay plus 14 into capital X square sin square theta plus capital Y square cos square theta plus 2xy sin theta cos theta is equals to 0 আচ্ছা এখানে আমি x স্কয়ার এর কোএফিসিয়েন্ট গুলোকে একসাথে লিখি তো x স্কয়ার আছে হচ্ছে 1 2 3 জায়গায় সো x স্কয়ার এর কোএফিসিয়েন্ট গুলো হচ্ছে ফার্স্ট কোএফিসিয়েন্ট 11 cos স্কয়ার থিটা আচ্ছা দেন আমি পাচ্ছি হচ্ছে -4 sin থিটা cos থিটা plus 14 sin স্কয়ার থিটা into x স্কয়ার আচ্ছা তারপরে হচ্ছে xy এর কোএফিসিয়েন্ট গুলোকে লিখি xy হচ্ছে 1 2 3 4 জায়গায় আছে সো প্লাস -22 সর্বপ্রথম হচ্ছে -22 sin থিটা cos থিটা দেন পাচ্ছি হচ্ছে -4 cos স্কয়ার থিটা প্লাস 4 sin স্কয়ার থিটা আচ্ছা তারপরে পাচ্ছি প্লাস 28 sin theta cos theta এটা ইনটু xy প্লাস y স্কয়ার মানে হচ্ছে 11 sin স্কয়ার থিটা মাইনাস 4 মাইনাস হচ্ছে প্লাস 4 sin স্কয়ার থিটা একটু ভুল লিখলাম মনে হচ্ছে y স্কয়ার এর কোএফিসিয়েন্ট sin স্কয়ার থিটা এখানে ভুল লিখেছি একটু কারেকশন করে নেওয়া হোক এখানে sin থিটা cos থিটা হতো y স্কয়ার sin থিটা cos থিটা তাহলে -4 এখানে মাইনাস তার মানে হচ্ছে +4 ইনটু sin থিটা cos থিটা আচ্ছা +14 cos square theta into y square এটা equals to 0 আচ্ছা this means 11 cos square theta
minus 4 sin theta cos theta plus 14, আচ্ছা এখানে হ্যাঁ একটু কারেকশন করে দিই, প্লাস 14 sin স্কয়ার থিটা ইন্টু এক্স স্কোয়ার প্লাস এখানে আমি পাচ্ছি -22 sin থিটা cos থিটা, তো তাহলে -11 sin 2 থিটা, এটাকে ভেবে রাখা যায় -11 sin 2 থিটা। আচ্ছা, -4 cos স্কয়ার থিটা, তো এটাকে এখান থেকে আমি -2 কে নিয়ে বাকিটাকে লিখতে হবে এরকম 1 প্লাস cos 2 থিটা। সিমিলারলি 4 sin স্কয়ার থিটা, এটাকে আমি লিখতে পারি 2 ইন্টু 1 মাইনাস cos 2 থিটা। ওকে, তাহলে এখানে থার্ড ব্র্যাকেট দিই। আচ্ছা, প্লাস 28 sin থিটা cos থিটা, তো এটাকে আমি লিখতে পারি 14 sin 2 থিটা ক্লোজ ক্লোজ, এটা ইন্টু এক্স ওয়াই প্লাস 11 sin স্কয়ার থিটা প্লাস 4 sin থিটা cos থিটা প্লাস 14 cos স্কয়ার থিটা ইন্টু ওয়াই স্কয়ার, এটা ইকুয়াল টু 0। আচ্ছা, এখানে আরেকটু ক্যালকুলেশন করা যাবে, ইমপ্লাইজ দ্যাট 11 cos স্কয়ার থিটা মাইনাস 4 sin থিটা cos থিটা প্লাস 14 sin স্কয়ার থিটা ইন্টু এক্স স্কয়ার প্লাস, আচ্ছা এখানে দেখতে পাচ্ছি -11 sin 2 থিটা, এখানে 14 sin 2 থিটা, মানে 3 sin 2 থিটা আচ্ছা, এখানেও ক্যালকুলেশন করে নিই, -2 cos 2 থিটা -2 cos 2 থিটা, আর এখানে -2 প্লাস 2 ক্যান্সেল হয়ে যাবে, সো আলটিমেটলি -4 cos 2 থিটা আচ্ছা ইন্টু এক্স ওয়াই প্লাস 11 sin স্কয়ার থিটা প্লাস 4 sin থিটা cos থিটা প্লাস 14 cos স্কয়ার থিটা ইন্টু ওয়াই স্কয়ার, এটা ইকুয়াল টু 0। আচ্ছা, আমাদের আমরা যে রোটেশনটা অ্যাপ্লাই করেছি থিটা অ্যাঙ্গেলে, সেই রোটেশনটার মেইন কারণটা কি বা কি জন্য আমরা অ্যাপ্লাই করেছি, আমরা ওটাকে বেসিক্যালি অ্যাপ্লাই করেছি এটা ভেবেই যে ইকুয়াল টু 60 ছিল, 60 ছিল সরি, আচ্ছা এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে রাইট হ্যান্ড সাইডে ইকুয়াল টু 60 ছিল, আমি এটা খেয়াল করিনি, ইকুয়াল টু 60 প্রথম থেকে এখানে 60 হবে। এখানে রোটেশনটা অ্যাপ্লাই করার বিহাইন্ড লজিকটা হচ্ছে এটাই যে এই এক্স ওয়াই যে কোএফিসিয়েন্টটা, এটা যেন আমরা জিরো করতে পারি, সো 60 60 60 60 60, আচ্ছা we choose theta in such a way that 3 sin 2 theta minus 4 cos 2 theta এটা equals to 0 implies that the tan 2 theta এটা equals to পাচ্ছি হচ্ছে 4/3, tan 2 theta equals to পাওয়া যাচ্ছে 4/3, তার মানে tan 2 theta ভ্যালু আসলো 4/3। ঠিক আছে, এখন আমাদের যে অ্যান্সারটা তো নিয়ে আসতে হবে আমাদের, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমাদের অ্যান্সারে কিন্তু tan 2 থিটা নেই। ঠিক আছে, আর এখান থেকে থিটা ভ্যালুও পাওয়া যাচ্ছে না, তো আমরা কি করব, যেহেতু এখানে অ্যান্সারে আমার sin স্কয়ার থিটা cos স্কয়ার থিটা দেখতে পাচ্ছি, তার মানে আমি ওখান থেকে সহজেই sin 2 থিটা cos 2 থিটা নিয়ে আসতে পারি। সো আমি tan 2 থিটার থেকে sin 2 থিটা এবং cos 2 থিটার ভ্যালুটা বের করে নিই। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, থিটা কিন্তু একটা অ্যাকিউট অ্যাঙ্গেল হবে। ঠিক আছে, মানে tan 2 থিটা 4/3, তাহলে দুটো পসিবিলিটি হয়, 2 থিটা তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টও থাকতে পারে, আবার 2 থিটাটা সেকেন্ড থার্ড কোয়াড্রেন্টও থাকতে পারে। তো আমি থিটাটাকে এমন ভাবে নিচ্ছি যেন আলটিমেটলি থিটাটা একটা অ্যাকিউট অ্যাঙ্গেল হয়, আর sin 2 থিটা cos 2 থিটা দুটোই যেন পজিটিভ হয়। ঠিক আছে, সো দেয়ারফর sin 2 থিটা, তাহলে আমি কি পাবো, tan 2 থিটা যদি 4/3 হয়, মানে লম্ব বাই ভূমি, তাই তো, তো 4/3, তাহলে অতিভুজটা আসবে 5, তার মানে sin 2 থিটা এটা হয়ে যাবে 4/5, আর cos 2 থিটা এটা হয়ে যাবে
cos 2 theta এটা ইকুয়ালস টু হয়ে যাবে 3/5 এবং লাস্ট যেটা এসেছিল অর্থাৎ এটা ইকুয়ালস টু 60 এটাকে আমি ডট দিয়ে কত নম্বর ইকুয়েশন 6 নম্বর ইকুয়েশন সম্ভবত হ্যাঁ 6 নম্বর ইকুয়েশন ইকুয়েশন 6 নাম দিলাম তো ইকুয়েশন 6 এর কিন্তু এই xy এর যে কোএফিসিয়েন্ট এটা কিন্তু 0 হয়ে যাচ্ছে সো ফার্স্ট অফ অল আমরা পাবো therefore from equation 6 we get আমরা পাবো 11 আচ্ছা প্রথমত 11 cos স্কয়ার থিটা প্রত্যেকটাই cos 2 থিটাতে কনভার্ট করব তার মানে 11/2 into 1 plus cos 2 theta 2 cos square theta ভ্যালুটা লেখা হলো minus 4 sin 2 theta cos 2 theta কে লিখবো 2 sin 2 theta আর 14 sin square theta কে লিখবো 7 into 1 plus cos 1 minus cos 2 theta 1 minus cos 2 theta আচ্ছা এটা একটা গেল xy টার্মটা আর পাওয়া যাবে না সো প্লাস ডাইরেক্ট y স্কয়ার টার্মটাকে লিখবো সো y স্কয়ার মানে হচ্ছে 11/2 into 1 minus cos 2 theta plus 2 sin 2 theta plus 14 cos square theta ওটাকে লিখবো 7 into 1 plus cos 2 theta that bracket close into y square equals to 60 so implies that আচ্ছা both side কে যদি 2 দিয়ে মাল্টিপ্লাই করে দিই তাহলে আমার ক্যালকুলেট করতে সুবিধা হবে 11 into 1 plus cos 2 theta both side কে 2 দিয়ে মাল্টিপ্লাই করা হচ্ছে এগুলো সব 4 sin 2 theta হয়ে যাবে এটা plus 14 into 1 minus cos 2 theta that will close plus একই রকম ভাবে 11 into 1 minus cos 2 theta plus 4 sin 2 theta 4 sin 2 theta আমি sin 2 theta আর cos 2 theta এর ভ্যালুগুলোকেও বসাবো বাট ফার্স্ট অফ অল একটু সিম্পলিফাই করে নিই এটা আগে করে রাখলে সুবিধা হতো এটা ইকুয়ালস টু 120 আচ্ছা implies that এখানে আমি পাচ্ছি 11 cos 2 theta এখানে minus 14 cos 2 theta তার মানে minus 3 cos 2 theta minus 4 sin 2 theta আচ্ছা 14 plus 11 that is 25 plus 11 14 again 25 এখানে আমি পাবো হচ্ছে plus 3 cos 2 theta plus 4 sin 2 theta third bracket close এটা equals to 120 আচ্ছা এখন আমি sin 2 theta cos 2 theta এর ভ্যালুগুলো বসিয়ে দিই implies that cos 2 theta মানে হচ্ছে 3/5 so minus 9/5 minus sin 2 theta মানে 4/5 so minus 16/5 16/5 plus 25 plus এটা into x square y square গুলো লিখতে ভুলে গেছি into x square plus এটা into y square আচ্ছা আগে লাইনে সে কোনো লাইনই দিইনি এটা into x square এটা into y square এটা equals to 60 ছিল so x square into এটা plus এটা into y square এটা into x square into y square so এটা into x square হবে capital X square plus 25 plus একই রকম ভাবে 9/5 plus 16/5 equals to into y square equals to 120 that is এখানে আমি ক্যালকুলেশন করে বুঝতে পারছি 9 আর 16 25/5 that is 5 এখানে আলটিমেটলি 20x square যেটা পাচ্ছি 25 minus 5 that is 20x square ক্যালকুলেশন করলে ইজিলি চলে আসবে প্লাস এটা হচ্ছে 30y square এটা ইকুয়ালস টু 120 তার মানে যে ইলিপসটা তার স্ট্যান্ডার্ড ফর্ম হচ্ছে x স্কয়ার বাই 120 করে দিলে 6 প্লাস y স্কয়ার বাই 4 ইজ ইকুয়ালস টু 1 ঠিক আছে তাহলে যে ক্যানোনিক্যাল ফর্ম বা স্ট্যান্ডার্ড ফর্ম সেটা আসছে হচ্ছে x স্কয়ার বাই 6 প্লাস y স্কয়ার বাই 4 ইজ ইকুয়ালস টু 1 therefore the standard form
of 1 is x square by 6 plus y square by 4 equals to 1 with আচ্ছা মেজর এক্সিসটা কত হচ্ছে with মেজর এক্সিস টা হচ্ছে x square by a square, তো a square মানে a হচ্ছে root 6, তো root 6 unit সেমি মেজর এক্সিস এটা হচ্ছে root 6 unit, আর সেমি মাইনর এক্সিস এটা আসছে হচ্ছে 2 ইউনিটস। দ্যাটস ইট, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমার রিকোয়ার্ড অ্যান্সার। দ্য নেচার অফ দ্য কনিক পাওয়া গেল হচ্ছে x square by 6 plus y square by 4 is equals to 1, যার সেমি মেজর এক্সিস হচ্ছে root 6 ইউনিট আর সেমি মাইনর এক্সিস হচ্ছে 2 ইউনিট। আচ্ছা, তাহলে আজকে ক্লাসে আমরা আগের দিনের পড়াটাকেই কন্টিনিউ করলাম এবং দেখলাম যে যখন কোনো একটা কনিকের নেচার ফাইন্ড করতে হয় তখন আমাদের কি কি জিনিস অবজার্ভ করার প্রয়োজন হয়। ফার্স্ট অফ অল সেই কনিকটার নেচার বলতে আমি ফার্স্ট অফ অল সেই কনিকটা কোন মানে যে ইকুয়েশনটা দেওয়া থাকবে সেটা কোন কনিককে রিপ্রেজেন্ট করবে সেটাকে আগে খুঁজে বের করি, সেটা ডেল্টা এবং ডি এর ভ্যালুর সাহায্যে বের হবে করা হলো। দেন ডেল্টা এবং ডি এর ভ্যালু জানার পরে যখন আমি বুঝে গেলাম যে কনিক কোনটা হবে, যদি সেটা সেন্ট্রাল কনিক হয় তাহলে তার সেন্টারটাকে আমাকে আলাদা করে উল্লেখ করতে হবে। তাহলে গিভেন কনিকটার যে সেন্টারটা আমি দেখতে পাচ্ছিলাম এই প্রবলেমে সেটা হচ্ছে ইলিপসকে রিপ্রেজেন্ট করছিল, তাই এর সেন্টার থাকবে এবং সেন্টারটা পাওয়া যাচ্ছিল ট্রান্সলেশন অ্যাপ্লাই করার পরে। তো ট্রান্সলেশন অ্যাপ্লাই করার পরে যে এইচ কে পয়েন্টটা পাওয়া যায় সেই এইচ কে পয়েন্টে আলটিমেটলি সেন্টার প্রডিউস করে। তো এই ইকুয়েশনে আমি দেখতে পাচ্ছি এইচ এর ভ্যালু 3, কে এর ভ্যালু 2, দ্যাট মিন্স এর যে সেন্টার সেটা আসছে হচ্ছে 3,2। নেক্সট আমরা সেন্টার পাওয়ার পরে এই ইকুয়েশনটাকে ক্যানোনিক্যাল ফর্মে কনভার্ট করি। তো ক্যানোনিক্যাল ফর্ম মানে হচ্ছে এটা যেহেতু ইলিপস তাই x স্কয়ার বাই a স্কয়ার প্লাস y স্কয়ার বাই d স্কয়ার ইকুয়ালস টু 1, এটা হচ্ছে ক্যানোনিক্যাল ফর্ম। সেটাতে কনভার্ট করলাম এবং তার জন্য রোটেশন অ্যাপ্লাই করতে হলো। রোটেশন অ্যাপ্লাই করে শেষমেশ দেখতে পাচ্ছি এই ইকুয়েশনটা এসেছে x স্কয়ার বাই 6 প্লাস y স্কয়ার বাই 4 ইজ ইকুয়ালস টু 1। সো এভাবে আমরা যে কোনো গিভেন ইকুয়েশনকে তার স্ট্যান্ডার্ড ফর্মে কিন্তু কনভার্ট করতে পারি। দ্যাটস ইট। ওকে, আমরা নেক্সট ক্লাসে আরো কিছু প্রবলেমস নিয়ে আলোচনা করব এবং দেখব যে কখন কোন কার্ভকে রিপ্রেজেন্ট করা হয়। ঠিক আছে, কখন কোন কার্ভকে রিপ্রেজেন্ট করা হয়, একটা ইকুয়েশন কখন কোন কার্ভকে রিপ্রেজেন্ট করে থাকে। ঠিক আছে, থ্যাংক ইউ।